সুপ্রিয় সুধী, পাঠ করে শোনাচ্ছি কবি জসিমউদ্দিনের বিখ্যাত কাব্যগ্রন্থ নকশি কাঁথার মাঠ, পর্ব ২। ঘটক চলিল চলিল সূর্য সিংহের বাড়িরে, আসমান সিংহের গান। কান কানা কান ছুটল কথা, গুনগুনাগুন তানে। শোন শোনা শোন, সবাই শোনে, কিন্তু কানে কানে। কি করো গো রূপার মাতা, খাইছো কানের মাথা? ওদিক যে তোর রূপার নামে রটছে গায়ে যাতা। আমরা বলি, রূপাই এমন সোনার কলি ছেলে, তার নামে হয় এমন কথা, দেখব কি কাল গেলে। এই বলিয়া বড়াই বুড়ি বসল বেরি দৌড়। রূপার মা কয়, বুঝি নে বোন, কি তোর কথার ঘোর। বুড়ি যেন আসমকা হায় আকাশ হতে পড়ে। সবাই জানে, তুই না জানিস যে কথা তোর ঘরে। ও পাড়ারও ডাগর শুনি, শেখের বাড়ির সাজু, তারে নাকি তোর ছেলে সে গড়িয়ে দিছে বাজু। ঢাকাই শাড়ি কিন্না দিছে, হাসলে দিছে নাকি, এত করে এখন কেন স্বাদীর রাখিস বাকি। রূপার মা কয়, রূপা আমার একরত্তি ছেলে, আজও তাহার মুখ শুকিলে দুধের ঘিরান মেলে। তার নামে যে এমন কথা রটায় গায়ে গায়ে, সে যেন তার বেটার মাথা চিবায় বাড়ি যায়। রূপার মায়ের রুটা কথায় উঠল বুড়ির কাশ। একটু দিলে তামাক পাতা, নিলেন বুড়ি শ্বাস। এমন সময় ওই গাঁ হতে আসলো খেদির মাতা। টুনির ফুপু আসল হাতে ঢুলতে তামাক পাতা। কজনকে আর থামিয়ে রাখে, বুঝল রূপার মা, রূপা তাহার সত্যি করেই এতটুকুন না। বুঝল মায়ে কেন ছেলে এমন উদাস পাড়া, হেতায় হোতায় কেবল ঘোরে হয়ে আপন হারা। ও পাড়ার ওই দুখাই মিয়া ঘটকালিতে পাকা, সাজুর সাথে জুরুক বিয়ে, যৎকে লাগুক টাকা। শেখ বাড়িতে যে ঘটক বেকি বেড়ার কাছে দাঁড়িয়ে বলে, সাজুর মাগো একটু কথা আছে। সাজুর মায়ে বসতে তারে এনে দিলেন পিঁড়ে, ডাব্বা হুঁকা লাগিয়ে বলে, আস্তে টানো ধীরে। ঘটক বলে, সাজুর মাগো মেয়ে তোমার বড়, বিয়ের বয়স হলো, এখন ভাবনা কিছু করো। সাজুর মা কয়, তোমরা আসো ময় মুরব্বি ভাই, মেয়ে মানুষ অত শত বুঝি কি আর চাই। তোমরা যা কও ঠেলতে কি আর সাধ্য আছে মোর। ঘটক বলে, এই তো কথা, লাগবে না আর ঘোর। ও পাড়ারও রূপারে তো চিনই তুমি বোন, তার সাথে দাও মেয়ের বিয়ে ঠিক করিয়ে মন। সাজুর মা কয়, জানো তো ভাই, রটসে গায়ে যাতা, রূপার সাথে বিয়ে দিলে থাকবে না আর মাথা। ঘটক বলে, কাঁটা দিয়েই তুলতে হবে কাঁটা, নিন্দা যারা করে তাদের মুখে পড়বে মুখে ঝাঁটা। রূপা তো আর নয় এ গায়ে যেমন তেমন ছেলে, লক্ষ্মীরে দেই বউ বানায়ে অমন জামাই পেলে। ঠাটে ঘটক কয় গো কথা, ঠোঁট ভরাবর হাসি, সাজুর মায়ের পরাণ তারি জোয়ার জলে ভাসি। 10 খান্দা জমি রূপার, 3টি গরু হালে, ধানের বেরি ঠেকে তাহার বড় ঘরের চালে। সাজু তোমার মেয়ে যেমন, রূপাও ছেলে তেমন, 7 গ্রামের ঘটক আমি জোর দেখিনি এমন। তারপরেতে পারল ঘটক রূপার কুলের কথা,
রূপার দাদার নাম শুনে লোক কাঁপত যথা তথা। রূপার নাম নানা সৈয়দ ঘেঁষা মিয়াই বলা যায়। কাজী বাড়ির পেয়াদা ছিল কাজল তলার গায়ে। রূপার বাপের রাখত খাতির গাঁয়ের চৌকিদারে। আসেন বসেন মুখের কথা গান বাজিত তারে। রূপার চাচা অসীমদ্দি নাম শোনোনি তার? ইংরেজি তার বল শুনিলে সব মানিতে হার। কথা ঘটক বলল এঁটে, বলল কখন ঢিলে। সাজুর মায়ে সবগুলি তার ফেলল যেন গিলে। মুখ দেখে তার বুঝল ঘটক লাগছে ওষুধ হারে। বলল, তোমার সাজুর বিয়া ঠিক করো এইবারে। সাজুর মা কয়, যা বোঝো ভাই তোমরা গা তাই করো, দেখো যেন কথার আবার হয় না নড়চড়। আও সিসি, ঘটক বলে, শোনোই কথা বোন, তোমার সাজুর বিয়া দিতে লাগবে কত পণ? পনে দিব 20 দেরেক, বায়না দেব 13। চিনি সন্দেশ আগর বাগর এই গে ধরো 12। সব দেয়া হলো 2-20, এই নিতেই হবে বোন। চাইলে বেশি জামাইয়ের তোমার বেজার হবে মন। সাজুর মা কয়, ওসব কথার কি বা আমি জানি, তোমরা যা কও তাই তো খোদার শুকুর বলে মানি। সাদে বলে দুখাই ঘটক ঘটকালিতে পাকা, আদ্য মধ্য বিয়ের কথা সব করিল ফাঁকা। চল চলাচল চলল দুখাই পথ বরাবর ধরি। তাকধীনাধীন নাচে যেন গুনগুনাগান করি। দুখাই ঘটক নেচে চলে নাচে তাহার দাড়ি। বুড়ো বটের শিখর যেন চলছে নারী নারী। লম্ফে লম্ফে চলে ঘটক দম্ভ করে চায়। লুটের মহল দখল করে চলছে যেন গায়। ঘটকালেরই টাকা যেন ঝন ঝনাঝন বাজে। হন হনাহন চলল ঘটক একলা পথের মাঝে। ধানের জমি বাঁয় ফেলিয়া ডাইনে ঘন পাট। জলির বিলে নাও বাঁধিয়া ধরল গাঁয়ের বাট। কি করো গো রূপার মাতা, ভাবছ বসি কিবা? সাজুর সাথেই ঠিক করিয়াছি তোমার ছেলের বিবাহ। সহজে কি হয় সে রাজি 100 টাকা পণ। এর কমেতে বসেই নাকো সাজুর মায়ের মন। আমিও আবার 20 তিনেক উঠিয়ে তারপরে সাজুর মায়ও নাসর বান্দা দিলাম তখন ধরে। আরেক 20 তয় সে কথা কইল হাসি হাসি। আমি ভাবি বিয়ার বুঝি বাজলো সানাই বাঁশি। এখন বলি, রূপার মাতা 2.5 টাকা মোর কাছেতে দিবা, কথা হয় না যেন ফাঁকা। আসবো দিয়ে গোপনে তাই, নইলে গাঁয়ের লোকে মেজবানি দাও বলে তারে ধরবে চিনে জোকে। বিয়ের দিনে নেবে সে তাই 30 টাকা যেছে। যারে তারে বলতে পারো এই কথাটি নেছে। চিনি সন্দেশ আগর বাগর তার লাগিবে 16। এই ধরগা রূপার বিয়া আজই যেন হলো। রূপার মায়ের আহ্লাদে প্রাণ ধরেই নাকো আর। ইচ্ছা করে নেচে নেচে বেড়ায় বারে বার। ও রূপা, তুই কোথায় গেলি? ভাবিস না কো মোটে, কপাল গুনে বিয়ে যে তোর সাজুর সাথেই জোটে। এই বলিয়া রূপার মাতা ছুটল গাঁয়ের পানে। ঘটক গেল নিজের বাড়ি গুনগুনাগুন গানে। কি করো দুলাপের মালো বিভাবনায় বসিয়া। আসতেছে বেটির দামান ফুল পাগড়ি উড়াইয়া নারে। আসুক আসুক বেটির দামান কিছুর চিন্তা নাই রে।
আমার দরজায় বিছায়া থুইছি কামরাঙ্গা পাটি নারে, সেই ঘরেতে নাগায়া থুইছি মোমের শস্ত্র বাতি, বাহির বাড়ি বান্দিয়া থুইছি গজমতি হাতি নারে। মুসলমান মেয়েদের বিবাহের গান। বিয়ের কুটুম এসেছে আজ সাজুর মায়ের বাড়ি, কাছারি ঘর গুমগুমাগুম লোক হয়েছে ভারী, গোয়াল ঘরে ঝেড়ে পুছে বিছান দিল পাতি, বসলো গাঁয়ের মোল্লা মোড়ল গল্প গানে মাতি, কেতাব পড়ার উঠল তুফান চম্পা কালু গাজী, মামুদ হানিফ সোনাবানো জয়গুন বিবি আজি, সবাই মিলে ফিরছে যেন হাত ধরাধর করি, কেতাব পড়ার সুরে সুরে চরণ ধরি ধরি, পরে কেতাব গাঁয়ের মোড়ল নাচিয়ে ঘন দাড়ি, পরে কেতাব গাঁয়ের মোল্লা মাঠ ফাটা ডাক সারি, কৌতূহলী গাঁয়ের লোক শুনছে পেতে কান, ঝুমঝুমেরই পানি যেন করছে তারা পান, দেখছে কখন মনের সুখে মামুদ হানিফ যায়, লাল ঘোড়া তার উড়ছে যেন লাল পাখিটির প্রায়, কাতার কাতার সৈন্য কাটে যেমন কলার বাগ, মেষের পালে পড়ছে যেন সুন্দর বুনো বাঘ, স্বপন দেখে জয়গুন বিবি পালঙ্কেতে শুয়ে, মেঘের বরণ চুলগুলি তার পড়ছে এসে ভুঁয়ে, আকাশেরই চাঁদ সুরুজে মুখ দেখে পায় লাজ, সেই কনেরে চোখের কাছে দেখছে চাষি আজ, দেখছে চোখে কারবালাতে ইমাম হোসেন মরে, রক্ত যাহার জমছে আজও সন্ধ্যা মেঘের গড়ে, কারবালারই ময়দানে সে ব্যথার উপাখ্যান, সারা গাঁয়ের চোখের জলে করিয়া গেল শান, উঠান পরে হল্লা করে পাড়ার ছেলে মেয়ে, রঙ্গিন বসন উঠছে তাদের নধর তনু ছেয়ে, কানাঘুষা করতো যারা রূপার স্বভাব নিয়ে, ঘোর কলিকাল দেখে যাদের কান্ত সদা হিয়ে, তারাই এখন বিয়ের কাজে ফিরছে সবার আগে, ভাঙ্গা গড়ার সকল কাজেই তাদের সমান লাগে, বৌঝিরা সব রান্না বাড়ায় ব্যস্ত সকল ক্ষণ, সারা বাড়ির আনন্দ আজ খুশি সবার মন, বাহিরে আজ এই যে আমোদ দেখছে জনে জনে, ইহার চেয়ে দ্বিগুণ আমোদ উঠছে রূপার মনে, ফুল পাগড়ি মাথায় তাহার জোড়া জামা গায়ে, তেল কুচকুচ কালো রঙে ঝলক দিয়ে যায়, বৌঝিরা সব ঘরের বেড়ার খানিক করে ফাঁক, নতুন দুলার রূপ দেখিয়া চক্ষে মরে তাক, এমন সময় সোর উঠিল বিয়ের জোগাড় করো, জলদি করে দুলার মুখে পান শরবত ধরো, সাজুর মামা খটকা লাগায় বিয়ের কিছু গৌণ, সাদা পাতা আনেনি তাই বেজার সবার মন, রূপার মামা লম্ফে দাঁড়ায় দম্ভে চলে বাড়ি, সেরেক পাঁচেক সাদার পাতা আনলো তাড়াতাড়ি, কনের খালু উঠিয়া বলে সিঁদুর হলো উনা, রূপার খালু আনিয়া দিল যা লাগে তার দুনা, কনের চাচার মন উঠে না খাটো হয়েছে শাড়ি, রূপার চাচা দিল তখন ইংরেজি বোল শাড়ি, কিরে বেটা বকিস নাকি, কনের চাচা হাঁকে, জালি কলার পাতার মতো গা কাঁপে তার রাগে, কোথায় গেলি সদন চাচা ছমির শেখের নাতি, দেখিয়ে দেই দুলার চাচার কতই বুকের ছাতি, বেরো বেটা নওশা নিয়ে দেব না আজ বিয়া, বলতে যেন আগুন ছোটে চোখ দুটি তার দিয়া, বরপক্ষের লোকগুলি সব আর যে বরের চাচা, পালিয়ে যেতে খুঁজছে যেন রসুই ঘরের মাচা, মোড়ল এসে কনের চাচায় অনেক করে বলে, থামিয়ে তারে বিয়ের কথা পারেন কৌতূহলে, কনের চাচা বসলো এসে বরের চাচার কাছে, কে বলে ঝড় এদের মাঝে হয়েছে যে পাছে,
মোল্লা তখন কলমা পড়ায়, সাক্ষী উকিল ডাকি, বিয়ের উপার হয়ে গেল, ক্ষীর ভোজনী বাকি। তার মাঝেতে এমন তেমন হয়নি কিছু গোল, কেবল একটি বিষয় নিয়ে উঠল হাসির রোল। ওরা সব ক্ষীর ছোঁয়ায়ে কনের ঠোঁটের কাছে, সে ক্ষীর আবার ধরল যখন রূপার ঠোঁটের পাছে। রূপা তখন ফেলল খেয়ে ঠোঁট ছোঁয়া সেই ক্ষীর, হাসির তুফান উঠল নেড়ে, মেয়ের দলের ভিড়। ভাবল রূপাই, অমন ঠোঁটে যে ক্ষীর গেছে ছুঁয়ে, দোজক যাবে না খেয়ে তা ফেলবে যে জন ভুঁয়ে। মৎস্য চেনে গহীন গম্ভ, পঙ্খী চেনে ডাল, মায় যেন সে জানে বিটার দরদ যার কলিজার শ্যাল। নানান বরণ গাভীরে ভাই একই বরণ দুধ, জগৎ ভরমিয়া দেখলাম একই মায়ের পুত। গাজীর গান। আষাঢ় মাসে রূপার মায়ে মরল বিকার জ্বরে, রূপা সাজু খায়নি খানা 7-8 দিন ধরে। লালন পালন যে করিত ঠোঁটের আধার দিয়া, সেই মা আজি মরে রূপার ভাঙল সুখের হিয়া। ঘামলে পরে যে তাহারে করত আবের পাখা, সেই শাশুড়ি মরে সাজুর সব হইল ফাঁকা। সাজু রূপা দুইজনেতে কান্দে গলা গলি, গাছের পাতা যায় যে ঝরে, ফুলের ভাঙ্গে কলি। এত দুঃখের দিনও তাদের আসতে হলো গত, আবার তারা সুখেরই ঘর বাঁধল মনের মতো। বড় ঘর বান্ধা সাও মোনা ভাই, বড় করসাও আশা, রজনী প্রভাতের কালে পঙ্খী ছাড়বে বাসা। মুর্শিদা গান। নতুন চাষা ও নতুন চাষানি পাতিল নতুন ঘর, বাবুই পাখিরা নীর বাঁধে যথা তালের গাছের পর। মাঠের কাজেতে ব্যস্ত রূপাই, নয়া বউ গেহ কাছে, দুইখান হতে দুটি সুর যেন এ উহারে ডেকে বাজে। ঘর চেয়ে থাকে কেন মাঠ পানে, মাঠ কেন ঘর পানে, দুইখানে রহি দুইজন আজি বুঝিছে ইহার মানে। আশ্বিন গেল, কার্তিক মাসে পাকিল ক্ষেতের ধান, সারা মাঠ ভরি গাহিছে যেন কে হলদি কোটার গান। ধানে ধান লাগি বাজিছে বাজনা, গন্ধ উড়িছে বায়, কলমি লতায় দোলন লেগেছে, হেসে কুল নাহি পায়। আজও এই গাঁও অঝোরে চাহিয়া ওই গাঁওটির পানে, মাঝে মাঠখানে চাদর বিছায়ে হলুদ বরণ ধানে। আজকে রূপার বড় কাজ, কাজ কোনো অবসর নাই, মাঠে যেন ধান ধরে নাকো, আজি ঘরে দেবে তারে ঠাঁই। সারা মাঠে ধান, পথে ঘাটে ধান, উঠানেতে ছড়াছড়ি, সারা গাঁও ভরি চলেছে কে কবি ধানের কাব্য পড়ি। আজকে রূপার মনে পড়ে নাকো শাপলার লতা দিয়ে, নয়া গৃহিণীর খোঁপা বেঁধে দিত চুলগুলি তার নিয়ে। সিঁদুর লইয়া মান হয় নাকো, বাজে না বাঁশের বাঁশি, শুধু কাজ কাজ, কি জাদু মন্ত্র ধানেরা পড়িছে আসি। সারাটি বর্ষা কে কবি বসিয়া বেঁধেছে ধানের গান, কত সুদীর্ঘ দিবস রজনী করিয়া সে অবসান। আজিকে তাহার মাঠের কাব্য হইয়াছে বুঝি সারা, ছুটে গেঁয়ো পাখি ফিঙ্গে বুলবুল তারই গানে হয়ে হারা। কৃষাণীর গায়ে গহনা পরায় নতুন ধানের কুটো, এত কাজ তবু হাসি ধরে নাকো, মুখে ফুল ফুটো ফুটো। আজকে তাহার পাড়া বেড়ানোর অবসর মোটে নাই, পার খারু গাছি কোথা পড়ে আছে, কে বা খোঁজ রাখে ছাই। অর্ধেক রাত উঠানেতে হায় ধানের মলন মলা,
বনের পশুরা মানুষের কাজে মিশায় গলায় গলা। দাবায় শুইয়া কৃষাণ ঘুমায়, কৃষাণীর কাজ ভারী। ঢেকির পাড়েতে মুখর করিছে একেলা সারাটি বাড়ি। কোনো দিন চাষি শুইয়া শুইয়া গাহে বিরহের গান। কৃষাণের নারী ঘুমাইয়া পড়ে, ঝাড়িতে ঝাড়িতে ধান। হেমন্ত চাঁদ অর্ধেক হেলি, জ্যোৎস্নার জাল পাতি। টেনে টেনে তারে হয়রান হয়ে ডুবে যায় রাতারাতি। এমনি করিয়া ধানের কাব্য হইয়া আসিল সারা। গানের কাব্য আরম্ভ হল সারাটা কৃষাণ পাড়া। রাতেরে উহা মানিবে না যেন নতুন গলার গানে। বাঁশি বাজাইয়া আজকে দাঁতের করিবে নতুন মানে। আজকে রূপার কোনো কাজ নাই, ঘুম হতে যেন জাগি। শিয়রে দেখিছে রাজার কুমারী, তাহারই ব্যথার ভাগী। সাজুও দেখিছে কোথাকার যেন রাজার কুমার আজি। ঘুম হতে তারে সব জাগাইয়েছে অরুণ আলোয় সাজি। নতুন করিয়া আজিকে উহারা চাহিছে এ ওর পানে। দীর্ঘ কাজের অবসর যেন কহিছে নতুন মানে। নতুন চাষার নতুন চাষানি নতুন বেঁধেছে ঘর। সোহাগে আদরে দুটি প্রাণ যেন করিতেছে নড়বড়। বাঁশের বাঁশিতে ঘুণ ধরেছিল এতদিন পরে আজ। তেলে জলে আর আদরে তাহার রইল নতুন সাজ। সন্ধ্যার পরে দাবায় বসিয়া রূপাই বাজায় বাঁশি। মহাশূন্যের পথে সে ভাষায় শূন্যের সুরবাসী। ক্রমে রাত বাড়ে, বউ বসে দূরে, দুটি চোখ ঘুমে ভার। পায়ে পড়ি ওগো চলো শুতে যাই, ভালো লাগে না কো আর। রূপা তো সে কথা শোনেইনি যেন, বাঁশি বাজে সুরে সুরে। ঘরে দেখে যারে সেই যেন আজই ফেরে ওই দূরে দূরে। বউ রাগ করে, দেখো বলে রাখি ভালো হবে না কো পরে। কালকের মতো করে যদি তবে দেখিও মজাটি করে। অমনি করিয়া সারা রাত আজ বাজাইবে যদি বাঁশি। সিঁদুর আজিকে পরিব না ভালে, কাজল হইবে বাসি। দেখো কথা শোনো, নইলে এখনই খুলিব কানের দুল। আজকে তো আমি খোঁপা বাঁধিব না, আলগা রহিবে চুল। বেচারি রূপাই বাঁশি বাজাইতে এমনি অত্যাচার। কৃষাণের ছেলে অত কি বা বোঝে, তখনই মানিল হার। কহে জোর করে, শোনো গো হুজুর, অধম বাঁশির প্রতি মৌন থাকার কঠোর দণ্ড। অন্যায় এ যেন অতি। আজকে ও ভালে সিঁদুর দিবে না, খুলিবে কানের দুল। সন্ধ্যা হবে না সিঁদুরে রঙের, ভোরে হাসিবে না ফুল। এত বড় কথা, আচ্ছা দেখাই ওরে ও অধম বাঁশি। এই তরুণের অধরের গানে তোমার হইবে ফাঁসি। হাতে লয়ে বাঁশি বাজাইল রূপা মাঠের চিকন সুরে। কবু দোলাইয়া বউটির ঠোঁটে, কবু তারে ঘুরে ঘুরে। বউটি যেন গো হেসে হয়রান, কহে ঠোঁটে ঠোঁট চাপি। বাঁশির দণ্ড হইল, কিন্তু যে বাজালো সেই পাপী। পুনঃ জোর করে রূপা কহে, এই অধমের অপরাধ ভয়ানক, যদি দণ্ড তাহার কিছু কম নিতে সাধ। রূপার বলার এমনি ভঙ্গি, বউ হেসে কুটি কুটি। কখনো পড়িছে মাটিতে ঢলিয়া, কভু গায়ে পড়ি লুটিল। পরে কহে, দেখো আরো কাছে এসো, বাঁশিটি লও তো হাতে। এমনি করিয়া দোলাও তো দেখি নোলক দোলার সাথে। বাঁশি বাজে আর নোলক যে দোলে, বউ কহে আর বার, আচ্ছা আমার বাহুটি নাকি গো সোনালি লতার হার। এই ঘুরালেম বাজাও তো দেখি এরই মতো কোনো সুর। তেমনি বাহুর পরশের মতো বাজে বাঁশি সুমধুর। দুটি করে রাঙ্গা ঠোঁটখানি টেনে কহে বউ, এরই মতো তোমার বাঁশিতে সুর যদি থাকে, বাজাইলে বেশ হতো। চলে মেঠো বাঁশি দুটি ঠোঁট ছুঁয়ে কলমি ফুলের বুকে।
ছোট চুমু রাখি চলে যেন বাঁশি, চলে সেজে কোন লোকে। এমনি করিয়া রাত কেটে যায় হাসে রবি ধীরে ধীরে। বেড়ার ফাঁকেতে উঁকি মেরে দেখি দুটি খেয়ালির সিঁড়ি। সেদিন রাত্রে বাঁশি শুনে শুনে বউটি ঘুমায়ে পড়ে। তারই রাঙ্গা মুখে বাঁশি সুরে রূপা বাঁকা চাঁদ এনে ধরে। তারপরে খুলে চুলের বেনিটি বারবার করে দেখে, বাহুখানি দেখে নাড়িয়া নাড়িয়া বুকের কাছেতে রাখে। কুসুম ফুলেতে রাঙ্গা পাও দুটি দেখে আরো রাঙ্গা করি। মৃদু তালে তালে নিঃশ্বাস লয় শুনে মুখে মুখ ধরি। ভাবে রূপা, ও যে দেহ ভরি যেন এনেছে ভোরের ফুল। রোদ উঠিলেই শুকাইয়া যাবে শুধু নিমিষের ভুল। হায় রূপা, তুই চোখের কাজলে আঁকিলি মোহন ছবি। এতটুকু ব্যথা না লাগিতে জেরে ধুয়ে যাবে তোর সবই। ওই বাহু আর ওই তনুলতা ভাসিছে স্রোতের ফুল। শোঁতে শোঁতে ও যে ভাসিয়া যাইবে ভাঙ্গিয়া রূপার কুল। বাঁশি লয়ে রূপা বাজাতে বসিল বড় ব্যথা তার মনে। উদাসিয়া সুর মাথা কুটে মরে তাহার ব্যথার শনে। ধারায় ধারায় জল ছুটে যায় রূপার দুচোখ বেয়ে। বউটি তখন জাগিয়া উঠিল তাহার পরশ পেয়ে। ওমা ও কি, তুমি এখনো শোওনি? খোলা কেন মোর চুল? এ কি, দুই পায়ে কে দেশে ঘুরিয়া রঙিন কুসুম ফুল? ও কি, তুমি কাঁদছিলে বুঝি? কেন কাঁদছিলে বলো? বলিতে বলিতে বউটির চোখ জলে করে ছলো ছলো। বাহুকানা তার কাঁধ পরে রাখি রূপা কয় মৃদু সুরে, শোনো শোনো সই, কে যেন তোমায় নিয়ে যেতে চায় দূরে। সে দূর কোথায়? অনেক অনেক দেশ যেতে হয় ছেড়ে। সেথা কেউ নাই শুধু তুমি আর সেই যে অচেনা ফেরে। তুমি ঘুমাইলে সে এসে আমায় কয়ে যায় কানে কানে, যাই যাই ওরে নিয়ে যাই আমি আমার দেশের পানে। বলো তুমি সেথা কখনো যাবে না, সত্যি করিয়া বলো। নয় নয় নয়, বউ কহে তার চোখ দুটি ছলো ছলো। রূপা কয়, শোনো সোনার বরণী আমার এ কুঁড়ে ঘর। তোমার রূপের উপহাস শুধু করে সারাদিন ভর। তুমি ফুল, তব ফুলের গায়েতে বহে বিহানের বায়। আমি কাঁদি সই রোদ উঠিলে সে ফুরাবে রঙের আয়। আহা আহা সখী, তুমি যাহা করো মোর মনে লয় তাই। তোমার ফুলের পরাণে কেবল দিয়ে যায় বেদনাই। এমন সময় বাহির হইতে বছির মামুর ডাকে, ধর্মর করিয়া উঠিয়া রূপাই চলিল বেড়ার ফাঁকে। সাজ সাজ বলিয়ারে শহরে পইলি সারা। ৭,০০০ বাজে ঢোল, ১৪,০০০ কারা। প্রথমে সাজিল মর্দ আহ্লাদি ডগরি। ৫ কাটা ভুঁই জুইরা বসে মর্দ এইসা ভারী। তারপরে সাজিল মর্দ তুরুক আমানি। সমুদ্রে নামলে তার হইত আঁটু পানি। তারপরে সাজিল মর্দ নামে লোহা জুড়ি। আশ্রাইয়া মারত সে হাতির সুর ধরি। তারপরে সাজিল মর্দ নামে আইন্দা সাইন্দা। ২২ মণ তামাক নেয় তার লেংটির মধ্যে বাইন্দা। তারপরে সাজিল মর্দ নামে মদনডুলি। ২২ মণ পিতল তার ঢোলের চোরটা খুলি। আতালি পাতালি সাজে গগনের ঠাডা। মেঘনাল সাজিয়া আইল তাম তুরুকের বেটা। তুগুলি মুগুলি সাজে তারা দুই ভাই। ঐরাবতে সাইজা আইল আজ তাহার সেপাই। বন্দুকি বন্দুকি চলে কামানে কামান। ময়ূর ময়ূরী চলে ধরিয়া পয়গাম। মহরমের জারি।
ও রূপা, তুই করিস কি রে? এখনো তুই রইলি শুয়ে? বন গেঁয়েরা ধান কেটে নেয় গাজনা চরের খামার ভুঁয়ে। কি বলিলা বসির মামু? উঠল রূপাই হাঁক ছাড়িয়া, আগুন ভরা দুচোখ হতে গোল্লা বারুদ যায় উড়িয়া। পাটার মতো বুকখানিতি থাপড় মারে শাবল হাতে, বুকের হাড়ে লাগিল বাড়ি, আগুন বুঝি জ্বলবে তাতে। লম্ফে রূপা আনল পেরে, চাং হতে তার সরকিখানা, ঢাল চুলায়ে মাঝার সাথে, থালে থালে মারল হানা। কোথায় রল রহম চাচা, কলম শেখ আর সমীর মিয়া? সাউথ পাড়ার খাঁড়া কোথায়, কাজির পড়ে অন ডাকিয়া? বন গেঁয়োরা ধান কেটে নেয় থাকতে মোর গফর গাঁয়ে, এই কথা আজ শোনার আগে মরিনি কেন গোয়ের সারে? আলি, আলি, হাঁকল রূপাই, হুঙ্কারে তার গগন ফাটে, হুঙ্কারে তার গর্জে বছির, আগুন যেন ধরল কাঠে। ঘুম হতে সব গাঁয়ের লোকে শুনল যেন রূপার বাড়ি, আকাশ হতে ভাঙছে ঠাটা, মেঘে মেঘে লাগছে বাড়ি। ডাক শুনে তার আসলো ছুটে রহম চাচা সমীর মিয়া, আসলো হেঁকে কাজেম খুনি নখে নখে আঁচড় দিয়া। আসলো হেঁকে গাঁয়ের মোড়ল মালকো ছাতে কাপড় পরি, এক নিমিষে গাঁয়ের লোকে রূপার বাড়ি ফেলল ভরি। লম্ফে দাঁড়ায় সমীর লেঠেল মমিনপুরের চর দখলে, এক লাঠিতে 100 লোকের মাথা যেজন আসলো দলে। দাঁড়ায় গাঁয়ের সমীর বুড়ো, বয়স তাহার যদিও 80, গায়ে তাহার আজও আছে 100 লড়ার দাগের রাশি। গর্জি উঠে গদাই ভুঁয়া, মোহন ভুঁয়ার ভাজন বেটা, যার লাঠিতে মামুদপুরের নীল কুঠিতে লাগলো ল্যাটা। সব গাঁর লোক এক হলো আজ রূপার ছোট উঠান পরে, নাগনাগিনী আসল যেন সাপ খেলানো বাঁশির স্বরে। রূপা তখন বেরিয়ে তাদের বলল, শোনো ভাই সকলে, গাজনাচরের ধানের জমি আর আমাদের নাই দখলে। বছির মামু বলছে খবর, মোল্লারা সব কালকে নাকি, আধেক জমির ধান কেটেছে, আধেক আজও রইছে বাকি। মোদের ক্ষেত ধান কেটেছে, কালকে যারা কাছির খোঁচায়, আজকে তাদের নাগের ডগা বাঁধতে হবে লাঠির আগায়। থামল রূপাই। ঠাঁটা যেমন মেঘের বুকে বান হানিয়া, নাগনাগিনীর ফণায় যেমন তুবড়ি বাঁশির সুর হাঁকিয়া। গর্জে উঠে গাঁয়ের লোকে, লাটিম হেন ঘোড়ার লাটি, রহিত মাছের মতন চলে, লাফিয়ে ফাটায় পায়ের মাটি। রূপাই তাদের বেরিয়ে বলে, থাল বাজারে থাল বাজারে থাল বাজারে সরকি ঘুরা, হান রে লাটি 1000-এ। হান রে লাটি, হান রে কুঠোর, গাছের ছ্যান আর রামদা ঘুরা, হাতের মাথায় যা পাস যেথায়, তাই লয়ে আজ আয় রে তোরা। আলি, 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 রূপার যেন কণ্ঠ ফাটি, ইসরাফিলের শিঙ্গা বাজে, কাঁপছে আকাশ, কাঁপছে মাটি। তারি সুরে সব লেঠেলে লাঠির পড়ে হালল মাটি, আলি আলি শব্দে তাদের আকাশ যেন ভাঙবে ফাটি। আগে আগে ছুটল রূপা, বউ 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 সরকি ঘোরে, কাল সাপের ফণার মতো বাবরি মাথায় চুল যে ওড়ে। চলল পাছে হাজার লেঠেল আলি আলি শব্দ করে, পায়ের ঘায়ে মাঠের ধুলো আকাশ বুঝি ফেলবে ভরি। চলল তারা মাঠ পেরিয়ে, চলল তারা বিল ডিঙিয়ে, কখন ছুটে কখন হেঁটে, বুকে বুকে তাল ঠুকিয়ে।
চলল যেমন ঝড়ের দাপে, ঘোলাট মেঘের দল ছুটে যায়, বাউকুড়ানির মতন তারা উড়িয়ে ধূলিপথ ভরে হায়। দুপুরবেলা এলো রূপাই গাজনা চরের মাঠের পরে, সঙ্গে এলো হাজার লেঠেল সরকি লাঠি হস্তে ধরে। লম্ফে রূপা শূন্যে উঠি পড়ল কুঁদে মাটির ঘরে, থাকলো খানিক মাঠের মাটি দন্ত দিয়ে কামড়ে ধরে। মাটির সাথে মুখ লাগায়ে, মাটির সাথে বুক লাগায়ে, আলি আলি শব্দ করি মাটি বুঝি দায় ফাটায়ে। হাজার লেঠেল হুঙ্কারি কয় আলি আলি হজরত আলী, সুর শুনে তার বন গেঁয়োদের কর্ণে বুঝি লাগিল তালি। তারাও সবে আসলো জুটে, দলে দলে ভীম পলায়ন, আলি আলি শব্দে যেন পড়ল ভেঙ্গে সকল গাঁখান। সামনে চেয়ে দেখল রূপা সার বেঁধে আছে তারা, ওপার মাঠের কোল ঘেঁষে কে বাঁকা তীরে দিচ্ছে নাড়া। রূপার দলে এগোয় যখন তারা তখন পিছিয়ে চলে, তারা আবার এগিয়ে এলে এরাও হটে নানান কলে। এমনি করে 7-8 বারে এগোনো পিছনো হলো যখন, রূপা বলে এমন করে কায়জা করা হয় না কখন। তাল ঢুকিয়া ছুটল রূপাই, ছুটল পাশে হাজার লাঠি, আলি আলি হজরত আলী কণ্ঠে তাদের যায় যে ফাঁটি। তাল ঠুকিয়া পড়ল তারা বন গেঁয়োদের দলের মাঝে, লাঠির আগায় লাগলো লাঠি, লাঠির আগায় সরকি বাজে। মার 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 হাঁকলো রূপা, মার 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 ঘুরায় লাঠি, ঘুরায় যেন তারই সাথে পায়ের তলে মাঠের মাটি। আজ যেন সে মৃত্যু জনম ইহার অনেক উপরে উঠে, জীবনের এক সত্য মহান লাঠির আগায় নিচ্ছে লুটে। মরণ যেন মুখোমুখি নাচছে তাহার নাচার তালে, মহাকালের বাজছে বিষাণ আজকে ধরার প্রলয়কালে। নাচে রূপা লহুর গাঙ্গে স্নান করি, মরণ রেশে ফেলছে ছুঁড়ে রক্ত মাখা হস্তে ধরি। নাচে রূপা মুখে তাহার অট্ট হাসি, বক্ষে তাহার রক্ত নাচে, চক্ষে নাচে অগ্নিরাশি। হাড়ে হাড়ে নাচন তাহার, রোমে রোমে লাগছে নাচন, কি যেন সে দেখেছে আজ রুদ্ধে তারে নারে তারই মতন। বন গেঁয়োরা পালিয়ে গেল, রূপার লোকও ফিরল বহু, রূপা তবু নাচছে গায়ে তাজা খুনের হাতছে লহু।